হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিতলিস বার্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ঘরে এখন 2টা পাখি আছে, আরও পাখি আছে। তো আজকের পর্বে আমি এদের সাথে পরিচয় করে দিই। এই যে এপাশের যেটা মহারানী, একটু বড় গম্ভীর, একটু রাগী জেদি বদমেজাজি, যেটা সেইটা হচ্ছে আমার তিতু সোনা, আমার তিতু কন্যা। এই যে টিয়া পাখিটা, ও হচ্ছে তিতু। ও ভীষণ রাগী, ভীষণ বদমেজাজি। ওকে আমি যদি পাশের জনকে আদর করি, মানে আমার পিকু সোনাকে যদি আমি আদর করি, তাহলে ও ক্ষেপে ডোল হয়ে যায়, চিৎকার চেঁচামেচি করে। এই যে দেখুন না, মারামারি লাগছে। ও মানে ভীষণ রকম, মানে কি বলবো, ভীষণ রকম আদর পিপাসু। মানে ওর আদরে মানে ভাটা পড়ছে। মানে ও পিকুকে আনার পরে ওর হচ্ছে আদর কমে গেছে। ওর ধারণা যে ওর আদরটা কমে গেছে, সে কারণেই সে পিকুকে একদম দেখতে পারে না। পিকুকে দেখলেই ঝামেলা করে, চিৎকার চেঁচামেচি করে। আর আমার পিকু সোনাটা ভীষণ ছোট, সে ভীষণ রকম ভয়ে থাকে, তিতুকে দেখে ভয় থাকে। মাঝে মাঝে সেও দুষ্টামি করে, সেও তার মানে তিতুর লেজ ধরে টানাটানি করে, ভীষণ রকম দুষ্টু দুটোই। তবে আমার তিতুটা ভীষণ ভীষণ রকম হচ্ছে জেদি, কিন্তু একবার রাগ উঠলে সেই রকম চিৎকার চেঁচামেচি দিতে থাকে, চিৎকার করতেই থাকে। তো আমরা ওকে খেপানোর জন্য আরও বেশি করে এটাকে আদর করি, পিকুকে আদর করি। আর তিতু ভীষণ রকম রেগে, একেবারে রেগে মেগে আগুন হয়ে যায়, না পারে যে আমাদের কামড় দিয়ে দেবে, ছিঁড়ে খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। তবে তিতু হচ্ছে তার বাবার কাছে অনেক শান্ত, বাবার কাছে অনেক ভদ্র। বাবাকে সে একটু ডিস্টার্ব করে না। বাবার কাছে সে মানে বাবা ওকে ধরতে গেলে কিচ্ছু বলে না, চিৎকার করে না, চেঁচামেচি করে না। আমি বা তিতলি ওর কাছে গেলে ও 10 মাইল দূর থেকেও আমাদের দেখে চিৎকার করতে শুরু করে। আমরাও আরও ওকে অনেকটা খেপানোর চেষ্টা করি। তো আমার এই যে পাখিগুলো পরিচয় করে দিলাম আজকে। এরপর থেকে রেগুলার হচ্ছে আমার মা পাখিদের নিয়ে আমি ভিডিও বানাবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়েদের পাখি মেয়েদের খুনসুটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন ভিডিওর জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী নতুন ভিডিওর জন্য। আমরা রেগুলার আমাদের মা পাখিগুলোকে নিয়ে ভিডিও বানাবো। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের খুনসুটি দেখতেই থাকুন। আল্লাহ হাফেজ।